বরাবরের মতো আমার প্রাকৃতিক সৌন্দর্য বা প্রকৃতি এগুলো ভালো লাগে। তো আমি যখন বাসায় থাকি বা বাসায় আসি তখন এই বিলে চলে আসি আর কি। হ্যাঁ, তো বিলে চলে আসলে আর কি যে সবুজ বা যখন যা চাষ হয় আলু, গম বা ধান, তখন এসে মানে রোদের মধ্যে দেখতে ভালো লাগে আমার। এমনি ব্যক্তিগতভাবে ভালো লাগে। গ্রামের সন্তান হলেও কি হবে, আমার প্রকৃতি দেখতে ভালো লাগে। কোথাও ঘুরতে গেলেও পাহাড়, সমুদ্র বা নদী এগুলো এমনিতে ভালো লাগে। তো আজকে মানে আগামীকালকে আমি ঢাকা যাব। তো সেক্ষেত্রে বাবা বললো যে বিল থেকে ঘুরে আয়, আর ঠান্ডা পড়তেছে, রোদের মধ্যে একটু রোদ, দুপুরে রোদ শরীরে শরীরে আর কি লাগায় আসতে। তো আসলাম। তো একটা জিনিস কি, এখানে আইসা অনেক দিন যাবত একটা জিনিস উপলব্ধি করলাম, সেটা হলো যে এগুলো ঘরগুলো বাড়িগুলো দেখতেছেন না, এগুলো একটা সময় এগুলো বিশাল এরিয়া আর কি, বিশাল জায়গা নিয়ে একটা বিল ছিল। হ্যাঁ, আমরা যখন আরও কয়েক বছর আগে, যখন এই আমাদের ক্ষেত, এটা আমাদের নিজের জমি অবশ্যই, 7 ঘন্টার মতো এখানে আসতাম, তখন এদিক দিয়ে আসতে ভয় লাগতো আর কি। শুধু ওই জঙ্গল ইয়েটা আর কি, কি বলবো, এটা একটা বাড়ির মতো ছিল মাঝখান দিয়ে। আমরা এখানে ভয় পাইতাম, আসতাম না, ভূতের ভয় মানে গল্প শুনতাম এই সেই ইত্যাদি। এগুলো বাড়িঘর কিছুই ছিল না, এখন হইতেছে, কিন্তু একটা পর্যায়ে আমাদের এদিক থেকে এগুলা বিলুপ্ত হয়ে যাবে। দুঃখজনক বিষয় এটা। কারণ কি, এখানে ঘনবসতিতে আর ভোলা জেলা তো চারদিকে নদী, তো আমাদের এখান থেকে প্রায় 1 কিলোমিটার দূরে নদী, কিন্তু তার আগে প্রায় 4-5 কিলোমিটার দূরে ছিল নদী। এগুলো ভেঙে যাওয়াতে মানুষগুলো এদিকে চাপ দিছে, এদিকে আসা আর কি ঘরবাড়ি করতেছে জমি কিনে। হ্যাঁ, এই যে এটা একটা নতুন ইয়ে হ্যাসারি আর কি। এগুলা এই ঘরগুলা বাড়িগুলা কয়েক বছর হয়েছে, তার আগে এগুলা বিল ছিল। হয়তো আমাদের এটা একটা সময় এদিক দিয়ে রাস্তা হয়ে গেলে এটা বিল হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমাদের ভবিষ্যৎ প্রজন্মে মানে আমাদের, ধরেন আমি বেঁচে থাকলে আমাদের সন্তানরা এক সময় আমাদের এই যে বিল বা গম ক্ষেত কেমন, আমরা শুধু বই থেকে তাদেরকে পড়াইতে পারবো বা জানাইতে পারবো। গম ক্ষেত কেমন, আলু ক্ষেত কেমন, এটা জানা, তারা জানতে পারবে না আর কি। কারণ তাদেরকে বাস্তবে প্র্যাকটিক্যালি দেখানো ছাড়া তো তারা বুঝতে পারবে না। তো সেটা দেখাইতে হলে আমরা হয়তো অনেক দূরে নিয়ে যাই, দেখাইতে হবে, একটা চরে দেখাইতে হবে, কারণ এগুলো একটা সময় ঘরবাড়ি হয়ে যাবে, মানে বিলুপ্ত হতো, মানুষ বেশি তো। তো এটা ছিল আমার বাবা আমাদের জমির উপরে, এখানে একটা কুয়ার মতো, এখানে মনে করেন মাছ টাছ, বর্ষা থাকলে এদিকে পানি জমে থাকে, এখানে মাছ হয়, মাছ থাকলে আমরা এটা মানে হিসেবে পরে এই মাছগুলা ধরে নিজেরা খাই। আবার এখানে ছিল সিম, এই বাবা একা একা করে আর কি, কি করবে, সুন্দর না এই আর কি। আর এই যে পাশে এগুলো আলু, আলুতে ওষুধ দিতেছেন কৃষকরা। তো আমরা আলু করি না কয়েক বছর ধরে, কারণ আলুতে লস খাইছিল প্লাস একটা না 3 বছর হয়তো আলুতে আমরা লস পাইছিলাম। আর প্লাস আমাদের এগুলা জমিগুলোতে এক ধরনের ভাইরাস রোগ হয়ে গেছে, যেগুলোতে আলু হয় না, আলু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আলু করা হয় না, গম করতেছে। গমের আগে ধান ছিল। ভালো লাগে আমার এই যে বিল, ভালো লাগে এই আর কি, একটু শেয়ার করলাম আপনাদেরকে। সুন্দর না, চারিদিকে সবুজ সবুজ। এই গমগুলো একটা সময় বড় হবে, তখন আবার এটা সোনালী কালার রূপ ধরবে আর কি, তখন গম ধরলে আর কি সুন্দরী। আমি একটু আসি। হো, আমার ঠান্ডা সর্দি, সেজন্য সেজন্য কথা নাকে বাজতেছে। নিজের একটু মতামত প্রকাশ করলাম যে একটা সময় আমরা এই সবুজগুলা হারিয়ে ফেলবো, ঘর বাড়ি হয়ে যাবে বা বিল্ডিং হয়ে যাবে কোনো কোনো সময়। আর যদি নদী ভেঙে ফেলে তাহলে তো এগুলো নদী পানির মধ্যে থাকবে। আমাদের বলার মানুষের সবচেয়ে বড় একটা, যারা নদীর আশপাশে থাকে তাদের সবচেয়ে বড় একটা ভয়ের বিষয় হলো নদী ভাঙার কারণ। হ্যাঁ, এই অবস্থা।